মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ ফয়সাল। সংসদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলামকে ফুল দিয়ে দেন মোহাম্মদ মিল্লাল ও মোহাম্মদ জসিম। মোহাম্মদ خلق الموت والحياة وهو العزيز الغفور إليك البصر خاسع وهو الدنيا بما صابحا وجعلنا প্রেরণায় আজকে বাংলাদেশ অনলাইন আওয়ামী লীগ বোর্ড প্রতিবেদনের কথা হাজার হাজার তরুণ অনলাইনে যারা দেশ বিরোধী গত ডিসেম্বরের 1 তারিখ 2016 পয়লা ডিসেম্বর শ্রদ্ধেয় শাহ আলম ভাই যিনি বাংলাদেশ অনলাইনে কর্মী যারা অনলাইনে যাদের কলম চলে হাতে আঙুলের আঘাত তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বাংলাদেশ অনলাইন আওয়ামী লীগ বোর্ডের তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব মেহেদী হাসান। ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা বাংলাদেশ অঙ্গন, সবাইকে আমার সালাম ও মুজিবীয় শুভেচ্ছা। বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অপপ্রচারে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকে অপপ্রচারের মাধ্যমে 24 ঘন্টা বাংলাদেশ অনলাইন টিম বোর্ডের সদস্যরা শুধুমাত্র সাহসী মুজিব সেনা এবং ত্যাগী কর্মরত শ্রমিকদের বাংলাদেশ থেকে সর্বপ্রথম বাংলাদেশ উন্নয়ন বাংলাদেশকে উন্নয়নমুখী দেশ হিসেবে দেখতে 5,000 বোর্ড সদস্য আছে সারা বিশ্বের মধ্যে। আমি বঙ্গবন্ধুকে কেন্দ্র করতে চাই না, এই উপদেশ করতে কাজ করব। সবাইকে আমার সালাম দিয়ে আমি যাই হোক মালিক ভাইয়ের পক্ষে আছে সঞ্চালনার দায়িত্ব জামাত বিএনপি আজকে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে শক্তি অনুগ্রহপূর্বক তাদের অপপ্রচার ঠেকানোর জন্য আপনারা বাংলাদেশের স্বাধীনতার আপনার ধর্ম আর ধর্ম আপনারা সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। রুহের ভাগবত কামনা করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমি অনলাইন টিমের সকল সদস্যবৃন্দকে আমাদের যেখানে পড়বে বিএনপি হিসেবে সেখানেই পড়বে বাংলাদেশ অনলাইন আওয়ামী লীগ। এখন আমরা অনলাইন থেকেও তাদেরকে প্রতিহত করার জন্য এডিটিং করে কিছু ফেসবুকে স্ট্যাটাস দেয়, এই ধরনের ফেসবুকে প্রতিহত করতে হবে। সেই জন্য আমরা প্রস্তুত আছি। বাংলাদেশ অনলাইন টিম বোর্ডের প্রতিষ্ঠা বার্ষিকতা সবাইকে আমার সালাম ও অভিনন্দন জানিয়ে আমি আমার ডিসেম্বরের 1 ডিসেম্বর আমরা পুনঃ কমিটি পাই। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব নাজরুল ইসলাম বাবুল ভাই, বাংলাদেশ অনলাইন আওয়ামী লীগ বোর্ডের কেন্দ্রীয় ছাত্রলীগ মালয়েশিয়া শাখার পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা প্রচার প্রসারের জন্য কাজ করে যায় বা কাজ করে যাচ্ছে আমি করছি। আর একটি কথা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন তিনি বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশকে প্রতিষ্ঠা করেন, বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন এবং তারও পরবর্তীতে বাংলাদেশকে স্বাধীনতা এনে দেন, তখন কিন্তু বাংলাদেশের সহ পৃথিবীতে অনলাইনে এমন প্রচার প্রসার ছিল না। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তৎকালীন সমাজের নেতৃবৃন্দ ছিলেন, তারা 1952 ভাষা আন্দোলন থেকে শুরু করে পরবর্তী সময়ে যত আন্দোলন হয়েছে তারা বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন, দেয়াল লেখনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার প্রসার এবং বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে। বর্তমানে যুগ অনলাইনের যুগ, আমি মনে করে থাকি বর্তমানে বিএনপি আমার সহ বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার করতে হলে অনলাইনে করতে হবে। কারণ শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি আমার যখন অনলাইনে বাংলাদেশ আওয়ামী লীগকে বিভিন্ন ধরনের উচ্চারণা সহ
অপপ্রচারে নেমেছে সেহেতু সে অনলাইন থেকে তাদেরকে প্রতিহত করতে হবে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, তবে আপনাদের সামনে বক্তব্য না আমি কিছু তথ্য তুলে ধরতে চাই। সেটি হচ্ছে 1947 সালে দেশ বিভাগের পরে 1948 সালে আমাদের পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান অর্থাৎ পূর্ব বাংলা বা বাংলাদেশের উপর প্রথম যে ধাক্কাটা এসেছিল পশ্চিম পাকিস্তান থেকে, সেটি হচ্ছে আমাদের ভাষার উপরে, ভাষা আন্দোলনের উপর। এবং এই ভাষা আন্দোলন নিয়ে প্রথম যে আন্দোলন বা সংগ্রামটি সংগঠিত করেছিলেন সেটি হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1948 সালের 4 জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন। এবং সে বাংলাদেশ ছাত্রলীগের 11 দফা দাবি প্রথম এবং প্রধান দফা দাবি ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। এবং এই রাষ্ট্রভাষা বাংলা করার জন্য 11ই মার্চ 1948 সালে সারা বাংলাদেশে হরতাল ডাকা হয়। এবং সে হরতাল ডাকা অবস্থায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, তৎকালীন সময়ে সাধারণ সম্পাদক শামসুল হক সহ অনেকে আটক করে জেলখানায় নেওয়া হয়। এটি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের দ্বিতীয় জেল এবং পাকিস্তান শাসনামলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম কারাবরণ। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনে আরেকবার জেলে গেছিলেন, সেটি 1947-এর আগে, এটা ছিল পাকিস্তান শাসনামলে তিনি 7 দিন জেল কেটেছেন। এবং এই 7 দিন সহ তিনি তার জীবনের সর্বমোট 4682 দিন জেলে থেকেছেন। তার 7 দিন হচ্ছে ব্রিটিশ শাসনামলে, বাদ বাকি 4675 দিন পাকিস্তান শাসনামলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য তিনি জেলে থেকেছেন এবং কারাবরণ করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1952 সালের পরবর্তী সময়ে 1954 সালে যখন যুক্তফ্রন্ট নির্বাচন হয়, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজেদের করা সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ সহ কিছু রাজনৈতিক দল মিলে যে যুক্তফ্রন্ট গঠন করেছিল এবং যুক্তফ্রন্ট যে ক্ষমতা এসেছিল তাদেরকে ক্ষমতা, তারা সরকার গঠন করার পরও তাদেরকে ক্ষমতা দেয়নি পশ্চিম পাকিস্তান। তার পরবর্তী সময়ে দেখা যায় শুরু হয় আইয়ুব খানের সামরিক শাসন। আইয়ুব খানের সামরিক শাসন চলে প্রায় 10 বছর। তার পরবর্তীতে আসেন ইয়াহিয়া খানের সরকার। ইয়াহিয়া খান যখন আসলেন তখন তিনি বললেন এদেশে নির্বাচন দেবেন, গণতন্ত্রের চর্চা করবেন। তারই ফলশ্রুতিতে নির্বাচন হয়। 1970 সালে যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলে মোট আসন সংখ্যা ছিল 300। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ, পাকিস্তানের পিপলস পার্টি, বাংলাদেশ আওয়ামী লীগ ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, পাকিস্তানের পিপলস পার্টি অফ পাকিস্তান ছিল জুলফিকার আলী ভুট্টো, জামাত ইসলাম সহ আর মোট 24টি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করে। বাংলাদেশ আওয়ামী লীগ 162টি আসনের মধ্যে 160টি আসন জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং সরকার গঠন করে। কিন্তু তখনও বাংলাদেশ আওয়ামী লীগ বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করে। তখন ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন বাংলাদেশ, পূর্ব পাকিস্তান বা বঙ্গবন্ধু বা আওয়ামী লীগকে কখনো ক্ষমতায় আসতে দেওয়া হবে না। তারই ফলশ্রুতিতে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমরা স্বাধীনতা অর্জন করি। 71 পরবর্তীতে 1975 সালে আমরা সবাই জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বঙ্গবন্ধুর সপরিবারের সকলকে হত্যা করা হয় এবং বাংলাদেশে ক্ষমতা যায় ওই জিয়াউর রহমানের নেতৃত্বে কিছু বিপদগামী সেনা সদস্য মিলে, আওয়ামী লীগের মধ্যে কিছু মীর জাফর মিলে বাংলাদেশের ক্ষমতা ভার গ্রহণ করে এবং বাংলাদেশে তাদের সেই অন্যায়ের শাসন প্রতিষ্ঠা করে। দীর্ঘদিন করে বাংলাদেশ আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় আসে, বাংলাদেশে যখন আবার একটু করে উন্নয়নের দিকে ধাবিত হচ্ছিল, ঠিক তখনই এই জামাত ইসলাম পাকিস্তান আবারও বাংলাদেশের উন্নয়নকে ব্যাহত করার জন্য তারা অনলাইনে বিভিন্ন রকম অপপ্রচার করে যাচ্ছে। তাই আমি বাংলাদেশ অনলাইন টিমকে আমি আমার ব্যক্তিগত বাংলাদেশ লীগের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। বাংলাদেশের উন্নয়নের যে ধারা, এটা জনপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে যে অব্যাহত থাকবে। মালয়েশিয়া শাখা কর্তৃক আয়োজিত উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিবৃন্দ এবং উপস্থিত আমার প্রান্তীয় সংগঠন মুজিব আদর্শের সকল নেতৃবৃন্দ, সেনের ছোট ভাই রহমান, সবাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, আমার প্রাণপ্রিয় সংগঠন আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার এলাকার ভাই সোনাদিয়া থাকেন, যিনি বাংলাদেশ আওয়ামী অনলাইন টিম। কিন্তু এই যে আওয়ামী লীগের সেগুলি প্রতিবাদ দেখতে পাই, সেটা যে আওয়ামী লীগ কখনোই
এটাকে দমন করার চেষ্টা করে নেই বা করতে পারে না। আমি আমার বক্তব্য শুরু করছি। প্রথম বঙ্গবন্ধু তিনি কিভাবে হলেন? তিনি কিন্তু গোপালগঞ্জ যখন যার ভিতরে আল্লাহ তৈরি করে দিয়েছে তার জামাই রূপে, যিনি ব্রিটিশ ভারতীয়, সে কোনোদিন নামাজ পড়ে দেখেন জিন্না। আজকে জামাত ইসলাম, যারা বাংলার জামাত ইসলাম করে, জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা মওদুদী, তার লেখা বইগুলি পড়বেন, তার লেখা বইয়ের ভিতরেই আছে নবীজিকে সে অপমান করে অস্বীকার করে কথা বলছে। পাকিস্তান সরকার তাকে ফাঁসি দিয়ে মারে কেন? সে আমেরিকার দালাল ছিল, ইহুদিদের দালাল ছিল। আজকে মওদুদীর নিজের জন্মের ছেলে বাংলাদেশে এসে বলে যায়, আপনারা কি বুঝে জামাত ইসলাম করেন? জামাত ইসলাম আমার বাবার তৈরি, কিন্তু আমার বাবা আমাদেরকে বলে গেছেন এইটার অনুসারী জীবন হইল না, মানুষ হবে তোমরা হইল না, তোমরা ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে অন্য লাইন। সে নিজে শিকার হয়ে যায়, আর আমরা এই জামাত ইসলাম করি। আজকে ভাই আমার অনলাইন অর্থ কি? নিউক্লিয়ার অস্ত্র। এখন নিউক্লিয়ারের যুগ, আণবিক শক্তি। এই আণবিক শক্তির লগে কি আমি এই মান্দাতার আমলের হারে দিন লম্বা রাইফেল দিয়ে পারবো না। ৭১ যুদ্ধ হয়েছে হেঁটে দিয়া, তারপরও AK-47 আবিষ্কার করছে কিছু। তাই এই অনলাইন হইল নিউক্লিয়ার আণবিক শক্তি। এখানে বইয়ে বুতাম টিপবেন, ফালাইবেন জায়গা আছে আমি পাকিস্তানের অমুখানে ফালাইবেন, এই পড়ব নাকি? এই অনলাইন হলো নিউক্লিয়ার আণবিক শক্তি। এইটা দিয়া বাংলাদেশ, বঙ্গবন্ধু, জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ কি, তারা কি উন্নয়ন করে যাচ্ছে, এগুলি আপনাদের ঘরে বসে বসে যখনই সময় পান, 5 মিনিট পান, 10 মিনিট পান, রাত্রে দিনে এটা প্রচার করতে হবে। এটি হলো নিউক্লিয়ার। আর ওই যে বাঁশের কেল্লা বলি আর ধনচার কেল্লা বলি, যাই বলি, ওরা যাই করুক, ওরা কিন্তু আগে ছিল আমাদের থেকে, অনেক আগে ছিল। এখন আমরা কি করব? ওদের বিরুদ্ধে প্রতিবাদ স্বাধীনতার ভিতরে করব, অভদ্রতা আমি নয়। আপনি একটা কথা মনে রাখবেন, ভদ্রতার মতো অস্ত্র, শক্তিশালী অস্ত্র দুনিয়াতে নেই। আপনি আমাকে গালি দিলেন, আমাকে গালি দিলেন, কেন দিলেন, কি জন্য দিলেন? আপনার ওটা সারা দেখলো, তারা কিন্তু আমারটা দেখে নেই। আপনি সারা দুনিয়ার মুখে অসম্মানীয় গেলেন, খারাপ মনের লোক হয়ে গেলেন। আপনার এই আদর্শের পথে মানুষ আসবে না। আপনাকে ভাববে যে ছেলেটা তো এই অনলাইন যুগটা তো বিশ্বব্যাপী, ওইটার ভিতরে এত বড় একটা খারাপ ভাষা ব্যবহার করলো, এর আদর্শ কে বিএনপি করে, কে জামাত করে, সে যদি এই প্রবাসে হসপিটালে রোগী হয়ে যায়, সে যদি মারা যায়, লাশ হয়, আমার শ্রমিকরা আগে দৌড়ে যে তার সেবা করতে। কারণ কি জানেন? আমার সেবা নিয়ে আসে, বলে আপনি কি করেন ভাই, আমার বহুত উপকার করছেন। আমি বলি আমি বঙ্গবন্ধুর আদর্শে জননেত্রীর কথা প্রচার করি, আমি নৌকার কাজ করি। ভাই আপনার জন্য আমি কি করতে পারি? আমি বলছি ভাই আমার জন্য কি কিছু করবেন? জি করব। তাহলে নৌকা মার্কে একটা ভোট দিবেন, আপনার পরিবারকে নৌকা মার্কে ভোট দিতে বলবেন, আমরা এই কাজই করি। জড়াই ধইরা বলে আজ থেকে আর অন্য কোনো কথা বলবো না, নৌকা ছাড়া, জননেত্রী শেখ হাসিনা ছাড়া কিছু বলবো না। তাই ভাই আমার এই অস্ত্র কি আমার ঠাকুরটা বড়? আপনি জোর করি, আপনি ক্ষমতায় আছেন, আপনি জোর করি একজনে বললেন আমার মিছিলে যাই দিব, আমার মিটিং এ যাই দিব, ও ভাই সিলটা ভোটের দিন তো মানে ওগলারা হইলে, আগের দিনে আমাকে সময় কিন্তু ওগলা ছিল, ওগলারা হইলে এটা কি সিল মারছে এটা আপনি বলতে যাবেন? আপনার ভালো ব্যবহারের মতো অস্ত্র আর কোথাও নাই। আপনি প্রচার করেন শেখ কামালের বিরুদ্ধে যে চক্রান্ত, এখন দেখেন প্রচার হইতেছে সত্য। বঙ্গবন্ধু যেই দেশের জাতির পিতা, যার নেতৃত্বে স্বাধীনতা আসে, যার ভাষণ জাতিসংঘে স্বীকৃতি পায়, তার অনুসারীদের কি আর মিথ্যা কিছু প্রচার করা লাগে? আমাদের মিথ্যা কিছু দরকার আছে? আমাদের সবকিছু স্তম্ভ শক্তিশালী, তাইলে আমরা প্রচার করবো। কিছু কিছু লোক বলে আরে ওইটা একটা কমিটি হইলো, এটা কমিটি হইলো, এটার কোনো ভেল নেই, ওই নেই, সেই নেই। আরে ভাই আমরা সবাই মজিদ, আর এই আওয়ামী অনলাইন ভোট টিমটা পুরো আওয়ামী পরিবার, আওয়ামী লীগ বলেন, যুবলীগ বলেন, ছাত্র
সব সংগঠনের লোক কিন্তু এদের ভিতরে আছে। তাহলে আসলে আমরা আওয়ামী পরিবারের, আমি মনে করি দলীয় ভাই হইল মারপেটের ভাই থেকে বড়, আর ভিন্ন দলের লোক যে সে যদি আমার মারপেটের ভাই হয়, সে তো আমার আদর্শের না, সে দানের শেষ করে। দেখবেন মিছিলে গেলে আপনার ওই দলীয় ভাই পক্ষে বলি, আপনার ভাই আপনি ফিলিং আছেন, ওই সময় আর কোনো ওইটা আমার দলীয় ভাই বড় ভাই। আর আওয়ামী পরিবারের আমরা যারা আছি দলীয় ভাই, আমার একটাই অনুরোধ থাকবো অনলাইনের সবার প্রতি আমার এবং আমার শ্রমিক লীগের, কারণ আমি এই দুটো সংগঠনের সাথে আমার একটা অনুরোধ থাকবো, আওয়ামী পরিবারের সে যেই দিকই করুক, আমরা তাকে গালি দিয়া অপমান করে তাকে ছোট করে কোনো কথা বলবো না, আমরা অপপ্রচার করবো না। তারা যদি করেও আমি না বুঝলো আমার আরেকজনের কাছে পরামর্শ নিব, এইটার উত্তর আমি কিভাবে দিতে পারি। আমরা এমন ভদ্রস্র ব্যবহার করব যাতে তার গ্রুপের লোকেই তার অসম্মান করে, তুই কি বলতেছিস, তারা কি বলতেছে। এভাবেই আমরা আমাদের মেধার পরিচয় দেব। অনলাইন গ্রুপ টিমে আমাদের মহিলা একজন নেত্রী আছেন, তিনি কিন্তু পিএইচডি করতেছেন এই মালয়েশিয়াতে। বহুত উচ্চ শিক্ষিত রয়ে গেছে। বাংলাদেশের কেন্দ্রীয় কমিটিতে যারা ব্যারিস্টার, প্রিন্সিপাল, উকিল মানে অ্যাডভোকেট মানে অভাব নেই, আমরা হয়তো অশিক্ষিত এর বিকল্প। তা আমি আশা করব আপনারা, আমি বিশ্বাস করবেন না এই ফোন আমি চালাইতে জানি না, কিছুটা লেখাপড়া জানি, একবার অশিক্ষিত না, আমি এই ফোন চালাইতে জানতাম না। এই মাত্র 1.5 বছর ধরে লইছি না, যে 2 বছর আমার পোলাপানের চিল্লা চিল্লি, তোমার লগে যোগাযোগ করবো না, ফোন করবো কেন, বহুত টাকা খায়, তুমি এই ধরনের ফোন কিনো, এয়া কিনিয়া তারপর এই এখনকার ভাই বেড়াদারের কাছে শিখছি, তাও পুরা শিখি নেই। আর এমনও দেখছি আমি যাদের কাছে শিখছি তারা 5 পাস 8 পাস, হেরা কেমনে আইনি খাইয়া লাই, কেমনে হ্যাক করে, ওই আমার 14 গোষ্ঠীও জানে না। তাই আসলে হইলো একাডেমিক শিক্ষাটাই বড় শিক্ষা না। আমি ইউনিভার্সিটি থেকে পাশ করে আসছি, আমি একটা ধারা নিয়ে আইছি, কিন্তু একাডেমিক শিক্ষার সাথে পারিপার্শ্বিক শিক্ষা এইটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলি থাকতে হবে। আর সকল শিক্ষা, মূল শিক্ষা ভদ্রতা শিক্ষা, সভ্যতা শিক্ষা, যুক্তির সাথে অন্যকে আপনি ঘায়েল করবেন আপনার পয়েন্ট দিয়া, এই শিক্ষার উপরে কোনো শিক্ষা নাই। এই শিক্ষা দিয়াই আমরা মুজিব সৈনিকরা এগিয়ে যাব। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি, আমরাও আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। এখানে অনেক কথাবার্তা হয়ে গেছে, আর অনলাইন আপনারা সুন্দরভাবে চালাবেন। আজকে খুব তৃপ্তি লাগছে, ওই যে আমি বলছি বঙ্গবন্ধু সৃষ্টি করছে, নেতা হইলেই বড় কিছু না, এটা পদ পাইলেই বড় কিছু না। একজন কর্মী তার কর্মযোগ্যতায় কাজ দিয়া সারা পৃথিবীর তার সংগঠনের সমর্থকদের সমর্থন পাইয়া দেয়। বঙ্গবন্ধু যখন যুগ্ম সাধারণ সম্পাদক হন আওয়ামী লীগের, তখন তিনি কিন্তু আর সেই বঙ্গবন্ধু তার কর্মযোগ্যতায় বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি হয়েছে, বাংলাদেশের জাতির পিতা হয়েছে। কেন? তার কর্মদক্ষতায়। মাওলানা ভাসানী সাহেব সভাপতি, তিনি বঙ্গবন্ধুকে 8 আনার পয়সা দিয়েছেন, দিয়া বলছেন মুজিব তুমি নারায়ণগঞ্জ যাও, নারায়ণগঞ্জ গিয়ে এই তথ্যটা দিয়ে আসো। বঙ্গবন্ধু কি করছে? 8 আনা নিছে, কিন্তু সে বাইসাইকেলে গেছে, বন্ধুর থেকে সাইকেল দাঁড় করিয়া যাইয়া সেই কাজ সমাধান করিয়া আইসা ভাসানী সাহেবের হাতে সেই 8 আনা ফেরত দিয়েছে। মুজিব তুমি 8 আনা ফেরত? হুজুর আমি খরচ করিনি, আমি বাইসাইকেলে গেছি, এই পয়সাটা সংগঠনের কাজে লাগবে রেখে রেখে। বঙ্গবন্ধু কি কুটিপতি ছিল? তার নীতিতে সারা দুনিয়া তাকে নেতা মানতে বাধ্য হচ্ছে। নেলসন ম্যান্ডেলার মতো ব্যাটারও তারে নেতা মানতে বাধ্য হয়েছে। মিশরের প্রেসিডেন্ট বলে গেছে আমি ট্যাঙ্ক দিলাম আমার বন্ধুকে, সেই আমার ট্যাঙ্ক দিয়েই তোরা আমার বন্ধুকে মেরে ফেলতি। তোদের মতো মির্জাফর জাতিকে বিশ্বাস করা যায় না। আমাদের বিশ্বাস অর্জন করতে হবে ভাই আমার। আর আমাদের উঠুন বৈঠক, এখন বড় বড় মিটিং না, উঠুন বৈঠক এগুলি সিস্টেম, এই একটা উঠুন বৈঠক। এইভাবে যে যেখানে আছেন 5 জন লোক একখানে হয়েছে, আপনি 1000 টাকা দিয়ে একটা লোকের ভোট দিতে নেবেন, তার চেয়ে বড় হইল আপনি 1 মিনিট দিয়ে আপনি এক কাপ চা খাওয়ান, চা খাওয়াইয়া পয়সা তাকে উগ্রভাবে সুন্দরভাবে
আমরা আমাদের টাকায় বিদেশ আইছি, আমরা উপার্জন করি, আমাদেরটা আমরা খাই, কিন্তু একটা সম্মান, এই যে পদ্মা সেতু বলো, এই যে আমাদের ভাষণ আন্তর্জাতিকভাবে এলো, জননেত্রী শেখ হাসিনা পৃথিবীর সব 3 জন নেতার ভিতরে একজন হইলেন। 3 নাম্বার হয়েছে তিনি, জার্মানি চ্যান্সেলর 1 নাম্বার, সিঙ্গাপুরের উনি 2 নাম্বার, আর নেত্রী হয়েছে আমাদের নেত্রী হচ্ছে 3 নাম্বার। কিন্তু বিশ্ব নেতারা কি বলছে জানেন, যে আসলে মূল হিসেব করতে গেলে জননেত্রী শেখ হাসিনা 1 নাম্বার। সেটা কিভাবে? জার্মানির চ্যান্সেলরের, সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী 21 বার মরার জন্য আক্রমণ করা হয়নি, মারার জন্য। তার দেশের যানবাহন গাড়ি করে আগুন দিয়ে পোড়ানো হয়নি। এগুলি জননেত্রী শেখ হাসিনার উপরে হয়েছে, এর পরও সে এই পর্যায়ে আইছে, তাহলে আমাদের হিসাবে তিনি 1 নাম্বার। তাহলে আমরা সেই নেত্রীর আমরা কর্মী, তাহলে আমাদের গর্বের আর কোনো কমতি আছে ভাইরা? বলার অনেক কিছু ছিল, অনেক বলেও ফেলছি, কারণ সময় অনেক নিয়েছে। আমাদের প্রধানমন্ত্রী সাহেব আছেন, যিনি আমার সহযোদ্ধা, আমরা একসাথে শ্রমিক লীগ করতেছি, উনি আমাদের শ্রমিক লীগের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক আছে। আর গৌতম দার ব্যাপারে না বললেই নয়, আজ থেকে 24 বছর আগে এই মালয়েশিয়াতে রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম শুরু করি, তার একজন অন্যতম গৌতম দাদা। আমরা বঙ্গবন্ধু পরিষদের মাধ্যমে শুরু করি, 8-10 জন লোক কুচিয়াতে যান। আমি ছিলাম পেনাং, সেই পেনাং থেকে আসে। এরপরে গৌতম দাদা এই প্রবাসী শ্রমিকদের দুঃখ দুর্দশা পরিদর্শন করে, মানে গিয়ে গিয়ে তিনি বর্তমান চিত্র বাংলায় তিনি রিপোর্ট করতেন, উনি চিত্র বাংলার রিপোর্টার ছিল, আর আমি করতাম বর্তমান দিনকাল। তখন পেনাং থেকে আমরা এই 2 জন বঙ্গবন্ধু পরিষদের মাধ্যমে শুরু করি, এখনো এক মনে একভাবেই আছি। আপনারা অনেকেই আমাদের 2 জনেরই ফেসবুক ফ্রেন্ড আছেন, দেখবেন আমরা 2 জন ফেসবুকে তর্ক বিতর্ক চলছে, আবার ঠিক আছে। আসলে এক মঞ্চে থাকতে হবে, আমরা একদিন থাকবো না। বঙ্গবন্ধু ছাত্রলীগ তৈরি করছেন, আওয়ামী লীগ তৈরি করছেন, সব করছেন, মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছেন। আজকে তাদের সন্তানরা পর্যন্ত গর্ববোধ করে আমরা মুক্তিযোদ্ধার সন্তান। কিন্তু এই অনলাইন পোর্টটি দেওয়ান মারুফ সিদ্দিকী ভাই মেধায় তৈরি করছেন। এই অনলাইন পোর্টটি এ যুগের নিউক্লিয়ার টিম, আওয়ামী লীগের, আওয়ামী পরিবারের, এটা তৈরি করে তিনি মেধার পরিচয় দিয়েছেন যে অনলাইনে ফাইট দাও। একদিন এই অনলাইন যারা প্রতিষ্ঠা করেছেন তারা সহ এই যে আপনারা যারা আছেন বিভিন্ন, আপনারা একদিন স্মৃতি হয়ে থাকবেন, ইতিহাস হয়ে থাকবেন ইনশাআল্লাহ। দুনিয়াব্যাপী এই কিন্তু গোড়াকে ভুলে যাওয়া যাবে না, প্রথম সৃষ্টিকে কখনো ভুলে যাওয়া যাবে না, এটাই হবে ইতিহাস। এটা বলে গেলাম। আর আপনারা সবাই ভদ্র আচরণ, গালিগালাজ কোনো কিছু নয়, গালিকে সালাম দিয়া ভাইজান বলে প্রতিবাদ করো, দেখবা পরটা ওই শেষ হয়ে যাবে। আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, জয় হোক আমার জাতীয় শ্রমিক লীগ, এবং জয় হোক বাংলাদেশ অনলাইন আওয়ামী টিম বোর্ডের। মঞ্চে বসে আছেন আমার জাতীয় শ্রমিক লীগের যারা আমার সহযোগিতা সালাম আহমদ ভাই, মঞ্চে বসে আছেন। আমি কি বক্তব্য দিব? আপনাদের বক্তব্য শুনে সত্যি আমি একবারে যে একটা যুগ উপযোগী সময় উনি এই জিনিসটা একটা পদক্ষেপ নিয়েছেন। সেজন্য আমি করে না সবাই জানেন, সবাই সুন্দর সুন্দর কথা বলছে, সবাই সুন্দর উপায় জানেন, কিন্তু আমার প্রচারের প্রচার বাড়ি থেকে আমরা শুনতে থেকেই আমরা সামনে আমাদের তুলে রাখার মতো দাম নাই। এই জন্য আপনারা সুন্দরভাবে অনলাইনে আজকে প্রথম আমরা 100 এখন মনে করি 5,000 হয়েছে, আগামীতে আশা করি এইটাই 1 লক্ষ করে যাবে। এবং আজকে আমি আশা করি আগামীতে আপনারা এই অনুষ্ঠানটা আগামী 2019-এর দ্বিতীয় বছর করবে, আমরা কলম করে করবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা কলম করে আর আপনারা আমার জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের কথা বলে সারাদিন রাত 24 ঘন্টা শেষ করা যাবে না, শেষ করা যাবে না। কি করতেছে দেশটাকে, কি হচ্ছে, 9টা বছর কি করছেন, রাস্তাঘাট, অর্থনৈতিকভাবে দেশে আজকের প্রবৃদ্ধি এবং দেশের রিজার্ভ প্রাণ এবং শিক্ষা খাতে এবং দরিদ্রতা দূরীকরণ এবং
শেষ হয়ে যাবে। বিএনপি কি করছে? কি করছে তারা? তারা ক্ষমতা থেকে 5 বার দিন নিতে 5 বার চ্যাম্পিয়ন হয়েছে। 5 বার চ্যাম্পিয়ন হয়েছে। আর আমাদের ক্ষমতা এসে বিশ্বের 3 নম্বর সব দিকে আমরা জানেন গত কিছুদিন আগে ফেসবুকে আসছে আমেরিকার 12টা ইউনিভার্সিটি চুরি করে সমস্ত বিশ্বের 5 জন নেত্রীকে 5 জন নেতাকে নেতৃত্ব করেছে। আমাদের 5 নম্বর নেতৃত্ব কি মনে করছেন? সাধারণ মনে করছেন যারা বিএনপিকে আওয়ামী লীগ তুলনা করে তারা বিএনপির সাথে আওয়ামী লীগ হয় না, কোনদিন হবে না। শেখ হাসিনার সাথে আগে তুলনা হবে না, বঙ্গবন্ধুর সাথে শেখ জিয়াউর তুলনা হয় না, সুজিত বোসের সাথে কোনদিন এই তারিখের তুলনা হয় না। ওবার তোলার আগে তাদের সাথে কি হয়? যারা আমার বাড়িতে অনেক খারাপ লাগে ফেসবুকে দেখি যে অনেকেই জিয়াউর রহমান একদিকে বঙ্গবন্ধু একদিকে, খুব খারাপ লাগে। কোথায় জিয়াউর রহমান, কোথায় বঙ্গবন্ধু, কোথায়? আমরা জানেন না ইতিহাস, সবাই জানেন। এই তুলনা করবেন না। জিয়াউর রহমান ক্ষমতায় আসছে ও বুঝে পাবে, সবাই জানে। সে এই বিশ্বের সবচেয়ে বড় কলঙ্ক মহিলা, বিনা সম্মতে প্রেসিডেন্ট। আসি বিশ্ব বিনা সম্মতে প্রেসিডেন্ট, হ্যাঁ না বলে প্রেসিডেন্ট। আসি কোথায়? বিএনপি বলেন না, শেয়ার করবেন। বিএনপি কাম বলে কি? কারণ তারা জন্ম তো আপনার জনগণের মধ্যে হয় না, তারা জন্ম তো সঠিক নেই, ক্যান্ডিডেট যেতে হবে। সুতরাং আপনাদের কাছে আমার অনেক কাজ হয়ে গেছে, আপনাদের বিরুদ্ধে করতে চাই না। আপনারা এই যে আয়োজন করছেন, অনেক কষ্ট করেছেন, সেজন্য আপনার জাতীয় সংঘের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং অনেক কষ্ট করেছেন, বিকাল থেকে এই পর্যন্ত আপনারা এই অনুষ্ঠান করার জন্য বসে আছেন। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা সঠিকভাবে আপনারা কাজ আমরা চালিয়ে যাবেন। আমি বলছি আমার শ্রমিক লীগের আইন বিষয় সম্পাদক আজকে বলছি তোমরা তোমার কাজ করো, আমরা আছি। একদিন তোমরা বিজয় হবে, হবে একদিন তোমরা। এবং সমস্ত বিষয়গুলি বুঝবে আমরা তো বঙ্গবন্ধু আদর্শ কথা বলতেছি, আমরা অন্য কথা বলতেছি না। এবং অনলাইনে আজকে সব কিছু, আজকে মিডিয়া পেপারকে দেখে না, আজকে টিভি খবরকে দেখে না, রেডিও খবর শুনে সবাই অনলাইনে দেখে, সমস্ত সবাই দেখবে। পায়খানা দিলে অনলাইন ফেসবুক খুলে আজকে খবরটা আছে, খাইতে গেলে অনলাইনে দেখে, ঠিক আছে বিষয় অনলাইনে দেখে, অনলাইনে আসছে। এই অনলাইনে করছে কি? সুজিবের জয়। আজকে বাংলাদেশ বলছি কে আনছে? সুজিবের জয়। কে আপনি আনছে? এই অনলাইনের মাধ্যমে আপনারা আশা করি আগামীতে আমার শেখ হাসিনা এগিয়ে যাবে। এবং আগামীতে যে কোনো ভাই আপনাদের কাছে একটু অনুরোধ, শেখ হাসিনাকে আওয়ামী লীগ ক্ষমতা আনতে হবে। কারণ তা না আনলে এই স্বাধীনতা বিরোধীরা কি করবে? দেশে অনলাইনে সৃষ্টি করবে। কাকে যদি আজকে বিএনপি ক্ষমতা আসে, কাকে দেখবেন হাজার হাজার মারা গেছে এক রাজ্যে। সুতরাং তাদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে, তাদের ক্ষমতা আসতে হবে। বাংলার জন্য তাদেরকে পছন্দ করে না, এটা তার বাবা পছন্দ করে না। সুতরাং আগামী 2019 সালে 40 শেখ হাসিনাকে ক্ষমতা আনতে হবে, বাংলাদেশের উন্নয়নকে অব্যাহত রাখার জন্য এবং বাংলাদেশের উন্নয়ন ধরে রাখার জন্য। আগামী 2019 সালের মধ্যে যে কোনো সবাই আপনার কাছে অনুরোধ, যা যা ফিল্মকে বলবেন আগামী নির্বাচনে লোকসভাকে ভোট দেওয়ার জন্য বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে, শেখ হাসিনার স্বার্থে নয়, জনগণের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে লোকাকে ভোট দিতে হবে। সেই জন্য আপনার সবার কাছে আমার অনুরোধ, আপনারা এই খবরটি পৌঁছে দেবেন। কারণ এই আপনারা আমাদের কমিটি যারা আছে, আমাদের একটা কথা ফিল্মে শুনবে। যারা আপনারা বিদেশে আছেন বা আমরা আছি, আমাদের কথা অবশ্যই বিদেশে শুনবে। এবং উন্নয়নমূলক কাজ করা, আগে শেখ হাসিনা কি করেছে, আমি কি করেছি, এগুলো আমরা তুলে ধরতে হবে। আজকে এই আলোচনা সভায় সবার প্রধান অতিথি সবাই এবং এই সবার প্রধান বক্তা শ্রমিক লীগের এবং বিশেষ অতিথিবৃন্দ সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। হচ্ছে আপনাদের উপস্থিতির মাধ্যমে আমাদের অনুষ্ঠান আজকে আমরা মনে করি সন্ধ্যা। আমাদের আজকের অতিথিবৃন্দ যাদের আমরা মনে প্রাণে চেয়েছি, যারা কিনা শুধু আমাদের বাংলাদেশ অনলাইন আওয়ামী লীগের ভোটেরই নেতা নয়, তারা আমাদের অফলাইনেরও নেতা। আমরা যারা অফলাইনে অনেক রাজনীতি করি এখানে, তারা এখানে আমাদের এই অফলাইনের নেতাদের আজকে আমরা কাছে পেয়েছি, এটা আমাদের জন্য গর্বের বিষয়। এবং অনলাইনে তাদের কাছে এই সংগঠনের মাধ্যমে তাদেরকে আমরা সকলকে একত্রিত করতে পেরেছি। এছাড়াও আজকে সমাপনী বক্তব্য কি বক্তব্য দিব, এর আগে আমাদের সকল অতিথিবৃন্দ খুব সুন্দর বক্তব্য দিয়ে গেছেন, যা কিনা আমার আর কিছু বলারই থাকে না। তো সেই সাথে আমি বলতে চাই, আজকে উপস্থিত সকল আমার সংগ্রামী ভাই বন্ধুরা এবং আমার যারা নেতাকর্মীরা আজকে উপস্থিত হয়েছেন আমাদের আজকে মানুষের কর্তৃক ভোটের প্রথম বর্ষ পালন পূর্তি অনুষ্ঠানে, আমি তাদেরকে মন থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকে অনুষ্ঠানের পরে আপনাদের সবার
জন্য একটু খাবারের ব্যবস্থা করেছি। আপনারা সবাই বসবেন, দয়া করে কিছু কথা শুনবেন, আমার কিছু না বললেই নয়। কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা অনেকে হয়তো জানি না, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমাদের একটা বোর্ডের পেজও আছে। সেই পেজে আমাদের এখন হাজার হাজার আমাদের এখানে আমাদের হাজার হাজার আমাদের বন্ধু আছে সেখানে ওই বোর্ড পেজে। এবং এছাড়াও আমি বলতে চাই, বাংলাদেশ অনলাইন আর্মি টিম বোর্ডে বর্তমানে 30টিরও বেশি জেলা এবং উপজেলা কমিটি আমরা অলরেডি কমিটি গঠন করতে পেরেছি। এছাড়াও ইউনিয়ন পর্যায়ে বিভিন্ন কমিটির কাজ আমরা চলতেছে, বিভিন্ন সম্মেলন হচ্ছে। আমরা অতি দ্রুত আপনাদের কথা দিতে চাই, অতি দ্রুত আমরা বাংলাদেশের 64টি জেলায় আমরা এই বাংলাদেশ অনলাইন আর্মি টিমের প্রত্যেকটি জেলায় আমাদের যে স্বপ্ন, প্রত্যেকটি জেলায় আমরা একটি করে কমিটি দিব এবং পুরো বাংলাদেশ এবং প্রবাসের মাটিতেও এটা আমাদের অনেক বড় জয়। আপনারা সকলেই জানেন, মালয়েশিয়া বিএনপি জামাতের ঘাঁটি, সেই বিএনপি জামাতের ঘাঁটিতে আমরাই মালয়েশিয়া প্রথম বাংলাদেশ অনলাইন আর্মি টিমের কমিটি দাবি করেছিলাম। এবং আমি সদ্য আমাদের প্রতিষ্ঠাতা বোর্ডের প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট দারওয়ান সিদ্দিকীকে আমি এখান থেকে তার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাকে আমাদের যে দাবি ছিল মালয়েশিয়ার যে জামাত ইসলামের যে ঘাঁটি, আমরা এখানে একটি বোর্ডের কমিটি চেয়েছিলাম। আমরা তাহলে শক্তভাবে, আমরা সবাই ঐক্যভাবে এই সকল অপপ্রচারকে আমরা রুখে দাঁড়াতে পারবো। তো সেই সুবাদে আমরা কিছুদিন আগে আমাদের এই আহমেদ কমিটি গঠন হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ অনলাইন আর্মি টিমের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দদের। এছাড়াও আপনারা সকলেই জানেন বাংলাদেশ অনলাইন আর্মি টিম বোর্ডের কাজ কি, এটা কি কারণে গঠন করা হয়েছে। ডিজিটাল করেছে শেখ হাসিনা সরকার, সেটার সুবাদে ফল ভোগ করছে বিএনপি সরকার। বর্তমানে তারা কোনো মিছিল মিটিং, তারা কিন্তু বাইরে রাজনীতি করতে পারে না, রাজপথে তারা নাই, তারা এই সুবাদে তারা কিন্তু অনলাইনটা বেছে নিয়েছে। সেই কারণে আমরা হয়তো সবাই যারা অফলাইনে ব্যস্ত থাকি, তারা কিন্তু অফলাইনে এই কাজগুলা নিবৃত্তে নীরবে পুরো ওয়ার্ল্ডের মাধ্যমে তারা ছড়িয়ে দিচ্ছে। আমাদের অপরাধ নীতিগুলা, আমাদের বিভিন্ন দিকগুলাকে তারা এটাকে নেগেটিভ ভাবে প্রকাশ করে এটাকে তারা পুরো বাংলাদেশে এবং পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে দিচ্ছে। কিছুদিন আমি আগে দেখে কষ্ট পেলাম, ইন্ডিয়া থেকে কলকাতার একটি রাস্তা, ভাঙা রাস্তা ফটো তারা বাংলাদেশের রাস্তা বলে চালিয়ে দিচ্ছে। এটা আমাদের জন্য আসলে দুঃখজনক ব্যাপার। তারা কি ধরনের অপপ্রচার করছে তা আমরা হয়তো আমরা জানি না, কিন্তু তারা নীরবে নিভৃতে আমাদের ক্ষতি করে যাচ্ছে ধীরে ধীরে। বাংলাদেশ সরকার, আমি মনে করি উন্নয়নের সরকার, শেখ হাসিনার সরকার, সেই উন্নয়নের সরকার তার যে উন্নয়নগুলো আছে আমরা সবাই চাই তার উন্নয়নগুলো আমরা কি করব, সবাই তুলে ধরবো। কিভাবে তুলে ধরবো? আমাদের আজকাল সবাই জানেন যে আমরা যেভাবে অনলাইনে আমরা যে সময় দিই, বর্তমান দেশ যে ডিজিটাল হচ্ছে, আমরা সবাই জানি, আমরা সবাই কিন্তু টিভি এখন আমরা কেউ দেখি না, আগের মতো কেউ নিউজ শুনি না। আমরা সবাই কি করি? সবাই আমরা অনলাইনে সারাদিন পড়ে থাকি, অনলাইনে নিউজ আছে, সবকিছুই আছে, ইউটিউব আছে, সবকিছুই আছে। আমরা সবাই কিন্তু এখন অনলাইন বিমুখ হয়ে গেছি, অনলাইনমুখী হয়ে গেছি। তো এই জন্য আমাদের এই অপপ্রচার, এই অপচেষ্টাকে